বন্ধুরা, আপনাদের সবাইকে ইউটিউব চ্যানেল ওম আয়ুর্বেদ ময়নাগুড়িতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে হার্বস অ্যান্ড ড্রাগস কোম্পানির তৈরি আয়ুর্বেদিক মেডিসিন তুলসী বাসক প্লাস সিরাপ নিয়ে আলোচনা করব। এটি একটি আয়ুর্বেদিক কফ সিরাপ, যার মধ্যে প্রাকৃতিক উপাদান হিসেবে রয়েছে তুলসী, বাসক, আদা, যষ্টিমধু, পিপল, কণ্টকারী, লবঙ্গ, পুদিনা ইত্যাদি। এই তুলসী বাসক প্লাস সিরাপ শুষ্ক কাশি, গলা খুসখুস এরকম লক্ষণ থাকলে ব্যবহার করা হয়। আবার অস্বস্তিকর কাশি হচ্ছে, মনে হচ্ছে যে কাশি দিলে কফ বেরোবে, কিন্তু কফ বের হয় না, গলার মধ্যে কফ আটকে আছে, এরকম অবস্থাতেও এই তুলসী বাসক প্লাস সিরাপ ব্যবহার করা হয়। আবার টনসিলের কারণে কাশি, ব্রঙ্কাইটিস ও হাঁপানির কারণে কাশি, এসব রোগে বা লক্ষণেও এই ওষুধটি ব্যবহার করা হয়। আবার নতুন করে সর্দি কাশি হলে বা ঠান্ডা লাগার কারণে সর্দি কাশি হলে অনেক সময় নাক দিয়ে ফোঁটা ফোঁটা জলের মতো সর্দি বের হয়, সাথে কাশি থাকে বা হালকা কাশি থাকে, এমন অবস্থাতেও এই তুলসী বাসক প্লাস সিরাপ ব্যবহার করা হয়। এই তুলসী বাসক প্লাস কফ সিরাপের 100 ml বর্তমান মূল্য 90 টাকা, যেটি আপনারা আয়ুর্বেদিক ওষুধের দোকানে খোঁজ করলে কোনো না কোনো আয়ুর্বেদিক ওষুধের দোকানে পেয়ে যাবেন, এমনকি এটি অনলাইনেও পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।